ভালোবাসার গল্প। এই ছোট্ট গল্পটি আমি আমার সবথেকে কাছের মানুষ এবং প্রিয় মানুষকে শোনাতে চাই। হয়তো তার প্রতি আমার যে ভালোবাসা, সেটা এই ছোট্ট গল্পের দ্বারা কখনোই প্রকাশ করা সম্ভব নয়। তবুও ছোট্ট প্রচেষ্টা শুধু তোমার জন্য। ঠিক বৃষ্টির মতোই একদিন তুমি আমার জীবনে এসেছিলে। বৃষ্টি যেমন তার রূপ ঝরিয়ে প্রকৃতিকে সুন্দর করে তোলে, তুমিও ঠিক তেমনই ভালোবাসা ছড়িয়ে আমার জীবন রাঙিয়ে তুলেছিলে। বৃষ্টির প্রতিটা স্পর্শ যেমন সব কিছুকে নতুনত্ব প্রদান করে, তুমিও ঠিক তোমার স্পর্শে নিমেষেই আমার অবঝালো জীবনে নতুনত্ব এনে তা গুছিয়ে দিয়েছিলে। প্রকৃতি যেমন বৃষ্টির প্রতি অনুরাগী, আমিও তেমনি তোমার প্রতি। এই বৃষ্টি যতটা প্রকৃতির কাছাকাছি, তুমিও ঠিক ততটাই আমার মনের কাছাকাছি। প্রকৃতি যতটুকু ভালোবাসে বৃষ্টিকে, আমিও ঠিক ততটাই ভালোবাসি তোমাকে। তাই পৃথিবীতে যতই অসুখ বিপর্যয় আসুক না কেন, যতই বাধা আসুক না কেন, তোমার আর আমার ভালোবাসা কখনো শেষ হবে না। দুজনে একসাথে সুখ দুঃখ পার করব, আগামীর স্বপ্ন পূরণ করব একসাথে। তাই যেখানেই থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি।